হ্যালো, আসসালামু আলাইকুম। সুরাজ মামির সবাইকে স্বাগতম। তো সকালবেলা উঠে আমি আর সুরা বাবা একটু নাস্তা করে নিচ্ছি। তো গত রাতে একটু গরুর মাংস রান্না ছিল আর আলু ভাজি করা হয়েছে। তো আমি আর সুরা বাবা একসাথে নাস্তা করে নিচ্ছি। সুরা বাবা আসলে সচরাচর সকালে নাস্তা করতে একদমই চায় না। তো যেহেতু দেখেছে আজকে গরুর মাংস রান্না করা আছে, তো ও আবার রুটি দিয়ে গরুর মাংস খেতে পছন্দ করে। অ্যাকচুয়ালি রুটি দিয়ে গরুর মাংস সবাই খেতে পছন্দ করে। তো ও আবার একটু ঝোল টোল হলে খেতে বেশি পছন্দ করে। আর আলু ভাজি তো আমাদের ঘরের সবারই অনেক বেশি ফেভারিট। তো এই তো হ্যাঁ, খেয়ে নিচ্ছি। ওইদিকে আপা কাজ করছে। আপার কাজ শেষ করে আমি আপাকে বললাম যে, আপা 2টা নারিকেল এনেছে আপনার ভাই, এটা একটু কুড়িয়ে দেন। নারিকেলটা ফাটানোর পরে দেখে যে নারকেল ভিতরে ফোফরা, মানে নারিকেল নাই। তো একটা নারিকেল জাস্ট একটু ছিল, ওইটা আপা কুড়িয়ে নিচ্ছে। এটা দিয়ে সুরা বাবা বলছে ও পুলি পিঠা খাবে। আর এদিকে আমি লাল শাক চিংড়ি মাছ দিয়ে রান্না করে নিচ্ছি। এই শাকটা অনেক বেশি মজা হয়েছিল। তো আজকে লাল শাক চিংড়ি মাছ দিয়ে রান্না করছি। আর এদিকে আমার গরু মাংস আমি প্রেসারে বসিয়ে দিয়েছি। তো আজকে এই 2টা আইটেম করেছি। আর বোম্বাই মরিচ দিয়ে ভুনা ডাল করেছি। তো রান্না করতে করতে আমার আরেকটা যে কাজের আপা আসে, সে এসে বলছিল, আপা নিচে তো মেলা বসছে। আমি বললাম মেলা বসছে, আচ্ছা। বারান্দায় সকালবেলা যাওয়া হয়নি, গিয়ে দেখলাম যে আসলেই মেলা। তো আমার মেয়ের চোখেই পড়েছে ফার্স্টেই হচ্ছে একদম আমার বারান্দায় সরাসরি খেলনা নিয়ে বসেছে। তো তার চোখে ওইটাই আগে পড়েছে, আম্মু ওই যে দেখো খেলনা। তো আমি বললাম যে না, আর খেলনা কিনতে দেবো, অনেক খেলনা তোমার। তো বাবাকে বলছে, বাবা শুনে বলতেছে আচ্ছা রেডি হোক, যাই নিচে গিয়ে দেখে আসি কি বসেছে। পরে খাওয়া দাওয়া শেষ করে আমরা নিচে নামলাম, সবাই একসাথেই নামলাম। নেমে দেখলাম যে নিচে মেলার মতন আজকেই প্রথম বসেছে। সবসময় এটা নবদাতে বসে, তো আজকে দেখলাম আমার বাসার নিচে বসেছে। তো এই তো তেমন কিছু ছিল না এখানে, ভ্যানে যেরকম কাপড় বিক্রি করে ওরকম বিক্রি করছিল। তো অ্যাকচুয়ালি নেওয়ার মতন তেমন কিছুই ছিল না। তেমন কিছু অ্যাকচুয়ালি ভালো লাগে নাই। তো যেটা কিনতে সুরা নেমেছে খেলনা, তো ওইটা কিনে নিয়েই বাসায় চলে যাব। তোমার ওইটা নাই, টেলিফোন নাও। তো এই তো সে একটা কিচেন সেট কিনেছে। এটা না হইলেও সে 3-4 বার কিনেছে। পিঙ্ক কালার, এবার কিনেছে গোল্ডেন কালার। আর একটা মোবাইল ফোন কিনেছে। আর এখানে আচার বড়ই, আমশক্ত আর বড়ই ছিল। তো আমি একটু আমশক্ত নিলাম আর হচ্ছে বড়ই নিলাম। আমার আবার এই বড়িটা খুব ভালো লাগে। তো এখানে তানিয়া আবার একটু ক্লিপ দেখছিল। আমি আবার স্কুলের ব্যান্ড রবার খুঁজতেছিলাম, তো ওইটা আবার এখানে ছিল না। তো এই তো তানিয়া ছোট কানের দুল নিল আর ক্লিপ নিল মনে হয়। আর আমি এখান থেকে জাস্ট একটা ঝুড়ি নিয়েছি। ঝুড়িটা আমার ভালো লেগেছে, তো এই ঝুড়িটা নিয়েছি, তাও একটা কাজের জন্য নিয়েছি। তো আমরা এগুলো কিনতে কিনতেই দেখি সুরা বাবার ফোনে কল আসছে, ওর একটা পার্সেল এসেছে। তো দেখলাম যে সুরা বাবা 2টা মধু অর্ডার করেছে সুরার জন্য। তো এখানে 2টা মধু এসেছে, সরিষা ফুলের মধু দেখলাম লেখা। আর আমাকে পাঠিয়েছে খাঁটি পণ্য থেকে, এইটাও দেখলাম যে মধু পাঠিয়েছে, পিঙ্ক সল্ট পাঠিয়েছে, আর পাঠিয়েছে হচ্ছে সজনে পাতার গুঁড়া। তো এই 3টা আমাকে এই পেজ থেকে দিয়েছে। একটা কথা বলি, এটা হচ্ছে আমার ফ্রেন্ডের হাজব্যান্ডের পেজ। ভাইয়া অনেক অথেন্টিক প্রোডাক্ট সেল করে। এর আগেও আমি নিয়েছিলাম হচ্ছে গিয়ে জাফরান বাদামের গুঁড়া, খুবই ভালো ছিল। তো এগুলোও দেখলাম যে মধুটাও অনেক ভালো, আপনারাও নিতে পারেন এই পেজ থেকে। আর আমি বই অর্ডার করেছিলাম, মাইসুনের বই, ইংলিশ স্পোকিংয়ের, সুরার জন্য 2টা। আর আমি মুনজারিনের একটা বই নিয়েছি ইংলিশ স্পোকিংয়ের, এটাও ডেলিভারি দিয়ে গিয়েছে। আজকে বাসায় শুধু পার্সেল ডেলিভারি আসতেছে। তো তানিয়ারা আবার হচ্ছে গিয়ে মেলা থেকে চলে গিয়েছিল কৃষি মার্কেট। তো ও আমার জন্য বার্থডের অগ্রিম গিফট নিয়ে এসেছে, বললো যে আপু এই 2টা জামা আমার তরফ থেকে আপনি বাসায় পরবেন। তো অগ্রিম গিফট পেয়ে ভালোই লাগলো। আরেকটা কথা বলি যে আমি আজকে ভিডিও এডিট করছি। আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই শুনলাম যে আমাদের কৃষি মার্কেটে ভয়াবহ আগুন লেগেছে। শুনেই মনটা ভীষণ খারাপ হয়ে গিয়েছে। মানে পরপর 2 দিন আমি ঘুম থেকে উঠে ব্যাড নিউজ পাই। গতকালকে সুরার বান্ধবী যে আনায়া, আগের ব্লগে আমি অনেকবার ওকে দেখিয়েছি স্কুলের,
তো ওর বোন হয়েছিল, ভাবির বাচ্চাটা হওয়ার 3 দিন পর মারা যায়, আইসিইউতে ছিল। তো ওইটা শুনে অনেক বেশি খারাপ লাগছিল। এইসব সিচুয়েশানে আসলে আমি সান্ত্বনা দেওয়ার মতন ভাষা খুঁজে পাই না। তো যাই হোক, আল্লাহ তাআলা তাদেরকে এই শোক সইবার শক্তি দান করুক। তো যাই হোক, এখানে তানিয়া আজকে চিকেন স্যুপ মোমো বানাচ্ছে। প্রতিবারই মোমো বানানো হলে স্টিম করে খাওয়া হয়, বাট আজকে আমার আর তানিয়ার অনেক চিকেন স্যুপ মোমো খেতে ইচ্ছা করছিল, তাই আজকে এইভাবে রান্না করা হয়েছে। তো এটা আসলে অনেক বেশি টেস্ট হয়েছিল এবং এটা স্যুপটা বেশি মজা হয়েছিল। আর সত্যি কথা বলতে, আমার মেয়ে এর আগে কখনো মোমোটা ট্রাই করেনি, সে খায়নি, বাট আজকে তার কাছে খুব ভালো লেগেছে। তো মোমো খাওয়ার পরে আমার মেয়ের আর আমার ছোটো ভাইয়ের পুডিং খেতে ইচ্ছা করছে। তো এখানে পুডিং করা হচ্ছে। তো আমার ভাই আবার একটু কোকো পাউডার দিয়ে দিয়েছে, তার চকলেট পুডিং খেতে ইচ্ছা করছে। কি এটা বলো তো? পুডিং বানাবো। পুডিং? চকলেট পুডিং বানাবা? সত্যি? তুমি তো পুডিং খাও না, খাও? হ্যাঁ। সত্যি? তো ছোটবেলায় খাইতাম না। ছোটবেলায় খাইতা, এখন কি তুমি বড় হয়ে গেছো? হ্যাঁ, বড় এখন খাই না। মানে কি কি দিছে বলো তো? কি কি দিছে, রেসিপিটা বলো। চিনি আর চকলেট। আর কি দিতে হবে এখানে? এখানে ডিম। গুড, তুমি তো জানো। দিয়ে তারপর পুডিং বানাতে হবে, ফ্রিজে দিতে হবে। ও, পুডিং বানানোর পর আবার ফ্রিজে রাখতে হবে শক্ত করার জন্য? এখানে চিনিও দিতে হবে? আর চিনি দাও। দিব তো। পুডিং মানে ফ্রিজে রাখতে হবে শক্ত করার জন্য, এটাও জানে তাই না? পুডিং বানাতে বানাতে তার বাবা চলে আসছে ডোনাটার কেক নিয়ে। ব্যাস শেষ আমার মেয়ের পুডিং বানানো। এখন এখন সে কেক খাবে, তার পুডিং খাওয়ার ইচ্ছা চলে গেছে। আর এদিক থেকে সুরা বাবা আমাদের জন্য নিয়ে আসছে গিঞ্জা থেকে খাবার। ও রাতে ওখানে ডিনার করেছিল, তো ও আবার গিঞ্জা থেকে আমাদের জন্য খাবার নিয়ে এসেছে। আর আসার সময় আমার জন্য ফুল নিয়ে এসেছে, কি মনে করে জানি না। সে বাইরে যে কোনো কিছু খেলে বাসার জন্য অবশ্যই সে নিয়ে আসবে। যদি আমাদের জন্য না আনে, তার মেয়ের জন্য আনবে, বা ট্রাই করে যে সে সবসময় আমাদের জন্য নিয়ে আসার জন্য একটু হলেও নিয়ে আসবে। তো এই তো এইগুলোই এখন আমরা খেয়ে নিব। আমাদের ফোন দিয়ে বলছিল যে তোমরা ভাত খেও না, আমি খাবার নিয়ে আসতেছি। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।